তোমাদের স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি কেড়ে নিয়ে আমি তোমাদের গ্রাম ছাড়া করে ছাড়বো। কথাটা মনে থাকে জানো। বৌদিমণি, তুমি কাছো? ছেলে মেয়েদের কান্না ভেজে মুখে যে হাসি ফুটিয়ে তুলবে তার চোখে জল ভেবো না, ভেবো না বৌদিমণি। আমার বাপের এক টুকরো ভিটে আছে, তোমরা সেখানেই থাকবে। বলে আমার কেউ নেই বৌদিমণি। কর্তাবাবুর আমল থেকে আমি এবারই চাকর, আর তোমাদের সংসারের এই অবস্থা বলে দাদাবাবুর অনুমতি নিয়ে তোমাদের হাড়ি থেকে আলাদা হয়ে গেল, বাড়ি থেকে তো আলাদা হয়ে যায়নি। ছেলে মেয়েগুলোর শুকনো মুখ আর তোমার চোখে জল দেখলে বুকের ভিতরটা আমার গুমড়ে গুমড়ে কাঁদে বৌদিমণি। তুমি আমাদের দুঃখে কাঁদছো ভাই? কাজবো না, এই 6 মাস অনেক ক্ষেত খামারে কাজ করে আমি কিছু টাকা জমিয়েছি। আমার ইচ্ছে ওই টাকা দিয়ে জামা কাপড় আর কিছু চাল ডাল কিনে। তা হয় না। কেন হয় না বৌদিমণি? ওই টাকাগুলো তুমি রেখে দাও ভাই, তোমারও তো ভবিষ্যৎ আছে। ভবিষ্যৎ? বৌদিমণি গো, তোমরাই তো আমার ভবিষ্যৎ, তোমরাই তো আমার ইহকাল পরকাল। তাও বৌদিমণি অনুমতি দাও, নইলে আমি তোমার পায়ে মাথা ঘুরে পড়বো। ভাই বলো বৌদিমণি, তুমি আমার কথা রাখবো? রাখবে? আমি যে মা কি ফিরিয়ে দিতে পারি, গর্বে ধারণ না করেও যে পরের ছেলের মা হতে পারে, সেই তো মা। মায়ের নামের মধু পানি করেছি কণ্ঠ ভরে ব্রহ্মময়ী মা। পাগল নয় ভূষণ, পাগল নয়, এবারে মাতাল। ছোট লোক পাড়ায় ঘুরে ঘুরে এবারে মদ খাওয়া ধরেছে। না, মদ নয়, মদ নয়। সাধু সন্তরা মদ খায় না, সুরা সুরা। এই তান্ত্রিক বেটা সুরা পান করে জ্ঞান হারিয়ে বসেছে। সুরপান করি আমি সুধা খাই যাই গালি বলি সুরপান করি